আসসালামু আলাইকুম। আমরা যখন বাণিজ্যিকভাবে কলা গাছ চাষ করব, তখন লক্ষ্য রাখব যে কলা গাছের যে মূল গাছটি এটি যাতে পুষ্টি ঠিকমতো পায়। এর জন্য কি করব, যে আপনারা এই যে দেখতে পাচ্ছেন পার্শিয়াল শুট, একটা দুইটা তিন চার পাঁচ ছয় সাত আটটা। এর মানে আমি এই পার্শিয়াল শুটগুলো কেটে ফেলবো। হয়তো আমরা যদি নতুন বাগান করতে আগ্রহী হই, সেক্ষেত্রে একটা শুট রেখে বাকি সবগুলো আমরা কেটে ফেলবো। কেননা এইগুলো যদি আপনার অধিক পুষ্টি পায়, তাহলে মূল কলা গাছটি পুষ্টি ঠিকমতো পাবে না, কলার যে ছড়া সেগুলো বড় হতে পারবে না।